জয় জগন্নাথ, আবারও চলে আসলাম আরেকটি ভিডিওতে। সো বেসিক্যালি আজকে খুবই বৃষ্টি হচ্ছিল, তাই বাবা বললো যে আজকে তোরা হেঁটে যেতে হবে না, আমিও বাজার যাচ্ছি, আমার সাথে চলে যাস। আমিও দেরি না করে ছটপট রেডি হয়ে চেপে পড়লাম বাবুর স্কুটিতে। সো দেখতেই পাচ্ছ, এটা মানে আমরা ছোট থাকতে যেখানে আমরা খেলাধুলা করতাম, বেসিক্যালি আমি এখনো করি, সকালে যাই, বাট এতটা না। দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে ক্রিকেট, ওখানেও খেলা হচ্ছে ক্রিকেট। সো এখানে বাবা চলে যাবে বাজারে, আমি চলে যাবো টিউশনে। বেসিক্যালি এই রাস্তাটা দিয়ে যেতে হয় টিউশনে। আর কি বলবো যে মানে এত জঘন্য রাস্তা, এই রাস্তার ভীষণই আমার কাছে মানে আমাকে কিছু বলার নেই। অনেক স্ট্রাগল করতে হয়। ওফ, এত স্ট্রাগল যদি জানতাম। যাই হোক, মাঝখানে আমার থোবরাটা একটু দেখিয়ে নিলাম। যাই হোক, থোবরাটা একটু সুন্দর হয়নি, তাই ঢেকে দিলাম। এই দেখো